বনের পাশে বাস করত টোনা ও টুনি। তাদের 6 মাস আগে বিয়ে হয়েছে। টোনা টুনিকে অনেক ভালোবাসতো। টোনার মাও টুনিকে মেয়ের মতো ভালোবাসতো। টুনি দেখতে অনেক সুন্দর ছিল। টুনি ইতিম ছিল, তাই টোনার মা পছন্দ করে ছেলের বউ বানিয়েছিল। তাদের সংসার অনেক ভালো কাটতেছিল। এইভাবে প্রায় 2 বছর চলে গেল। টোনার মা ও প্রতিবেশীরা নাতি নাতনি দেখার জন্য অস্থির হয়ে গেল। টোনা ও টুনির হাজার চেষ্টার পরেও তাদের ঘরে সন্তান হচ্ছিল না। কবিরাজ, ডাক্তার সবাইকে দেখানো হলো, কিন্তু কোনো কিছুই হচ্ছিল না। এইভাবে আরো 2 বছর কেটে গেল। টুনির মা ও প্রতিবেশীরা বুঝতে পারলো টুনি হয়তো বন্ধ্যা, তাই টুনির হয়তো আর বাচ্চা হবে না। প্রতিবেশীরা একে অপরের সাথে কানাকানি শুরু করলো। টোনার মা এটি শুনতে পেয়ে মনে অনেক কষ্ট পেল এবং তার ব্যবহারের পরিবর্তন আসলো। সে টুনির সাথে প্রায়ই খারাপ ব্যবহার করে এবং বলতো বাচ্চা না হলে তার ছেলের আবার বিয়ে দিবে। এই বিষয় নিয়ে তাদের পরিবারে অশান্তি লেগেই থাকে। টুনিও মনের কষ্টে টোনাকে দ্বিতীয় বিয়ের অনুমতি দেয়, কিন্তু টোনা টুনিকে অনেক ভালোবাসতো দেখে সে বিয়ে করতে রাজি হয় না। একদিন টোনা চিন্তিত মনে বনের ভিতরে বসেছিল এবং মনে মনে ভাবছিল, আমার ঘরে সন্তান না আসলে আমাকে আরেকটি বিয়ে করতে হবে, কিন্তু আমি তা চাই না। তা গাছ থেকে একটি পরী শুনতে পেল এবং সে টোনার সামনে এলো এবং বলল, তোমার ঘরে সন্তান হতে পারে, কিন্তু একটি শর্তে, তোমার জীবনের বিনিময়ে। তখন টোনা বলল, আমাকে কি করতে হবে আমি তাই করব, তবুও আমার একটি সন্তান চাই। তখন পরী বলল, আগামীকাল তুমি তোমার স্ত্রীকে নিয়ে এখানে আসবে, আমি তোমাকে বলবো কি করতে হবে। সেই কথা মতো পরের দিন টোনা আসলো টুনিকে নিয়ে পরীর কাছে। তখন পরী টোনাকে বলে, এই যে এই পুকুর, এখানে লাফ দিয়ে তোমার জীবন দাও। তখন টুনি পরীকে বলে, না, আমার স্বামীকে আমি মরতে দিতে পারি না, আমি নিজেই জীবন দিব। তখন তাদের ভালোবাসা দেখে পরী বলে, আমি তোমাদের পরীক্ষা নিচ্ছিলাম যে তোমরা একে অপরকে কতটা ভালোবাসো। তোমরা বাড়ি চলে যাও, কিছুদিন পরে দেখবে তোমাদের ঘরে সুখবর এসেছে। তখন টোনা টুনিকে নিয়ে বাড়ি চলে আসলো এবং 6 মাস যেতে না যেতেই টোনা জানতে পারলো তাদের ঘরে সুখবর এসেছে, টোনা বাবা হতে চলেছে। টোনা তো এই খবর শুনে খুবই খুশি। সে পাড়া প্রতিবেশীদের কেউ জানালো যে সে বাবা হতে চলেছে। তার কিছুদিন পরে তাদের ঘরে জন্ম নিল একটি ফুটফুটে ছেলে সন্তান। এই ছেলেকে নিয়ে তাদের আবার সুখে শান্তিতে জীবন কাটতে লাগলো।